তুমি তো ছোট লাগতেছে কেন? না আমি চিনি না। আমি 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 চিনি না। আমি মিরাজ বলো, তুমি কি আরিফের সাথে শুট করতে চাও নাকি নতুন নায়িকার সাথে শুট করতে চাও? এখন নতুন যে আসছে ওদের একটু সুযোগ দেওয়া উচিত। দেখছো আমি সুযোগ দিতে সুযোগ কিন্তু কথা হচ্ছে যে নতুন পেজে পুরো তুমি দিচ্ছ? মিরাজ নাম বলছে